নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি দহিবড়া আলুর দম। এটা পশ্চিমবঙ্গের নয়, এটা হচ্ছে ওড়িশার একটা ফেমাস রেসিপি, যেটা কটক, বালেশ্বর, ভদ্রক সব জায়গায় পাবেন, পুরী সব জায়গায় পাবেন। স্ট্রিট ফুড হিসেবে এটা খুবই বিক্রি হয় আর খুবই জনপ্রিয় একটা রেসিপি। তো চলুন আমি কিভাবে বানাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। দেখুন এইভাবে সাজিয়েছি। চলুন শুরু করা যাক। আমি উনানে তৈরি করব রেসিপিটা। তো এখানে প্রথমেই উনানটা ভালো করে ধরিয়ে নিয়েছি। এবার বসিয়ে দিলাম কড়াই বসিয়ে এবার দিয়ে দিচ্ছি জলটা দিয়ে এবার দিয়ে দিব আলু। দেখুন বেশ কিছুটা পরিমাণ আলু আমি এখানে ধুয়ে রেখেছিলাম আলুর দমের জন্য। তো সেই আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে, লবণটা কিন্তু একটু বেশিই দিবেন, লবণ দিয়ে দিচ্ছি চাপা। তো এটা সেদ্ধ হতে থাক। এদিকে দেখুন দহি বড়ার জন্য কিছু সামগ্রী আমি নিয়ে নিয়েছি। দহি বড়ার সব কিছুই এখানে নেওয়া আছে। তো এখানে বিড়িটা আমি আগেই 4-5 ঘন্টা ভিজিয়ে ভালো করে মিহি করে বেটে রেখেছিলাম। এবার বিড়ির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালো জিরে আর সামান্য একটু বেকিং সোডা। এবার ভালো করে এটাকে মাখিয়ে এভাবে ফেটিয়ে নিব। অনেকক্ষণ ফেটাতে হবে। আমি 40 মিনিটের মতো এইভাবে ফেটিয়ে নিয়েছিলাম। দেখুন ভালো করে ফিটিয়ে নিচ্ছি। এবার একটুখানি চাপাটা খুলে দেখে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। ফেটানো কিন্তু আমার কমপ্লিট হয়নি, আলুটা আর একটু সেদ্ধ হবে। এই যে দেখুন, এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সুজি আমি এখানে একটা কাপে হাফ কাপের মতো সুজি নিয়েছি। আপনারা আপনাদের মতো করে দিবেন, কিন্তু কম দিলেই বেশি ভালো লাগে, বেশি দিলে ভালো লাগে না। তো অনেকক্ষণ সুজি দিয়েও অনেকক্ষণ এইভাবে ফিটিয়ে নিতে হবে। সুজি দিয়ে আমি 20 মিনিটের মতো ফিটিয়ে নিয়েছিলাম। এবার সেদ্ধ আলুটা তুলে কড়াই পরিষ্কার করে আবার উনানে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি তেল। এই দেখুন অনেকক্ষণ যে ফিটিয়ে নিয়েছি, কিভাবে বুঝবো যে হয়ে গেছে? এইভাবে বাটিতে একটু জল নিয়ে ওটা দিলেই যদি ভেসে ওঠে তাহলে বুঝবেন ওটা কমপ্লিট হয়ে গেছে ফেটানো। তো এবার হাতে করে এইভাবে গোল করে দিয়ে দিচ্ছি। এটা একটুখানি লম্বা লম্বা ভাজছি, কারণ এটা আস্তে আস্তে খুন্তি দিয়ে ঠিক করে নিয়েছি পরে। তো দেখুন হয়ে গেছে। এই যে বড়াগুলো হয়ে গেলে ডাইরেক্ট ঠান্ডা জলের মধ্যে এগুলাকে দিয়ে দিতে হবে। এভাবে সবগুলো বড়া আমি ভেজে জলের মধ্যে দিয়ে নিয়েছি। এবার ওই জলের মধ্যে 1 বাটি দই, আমি টক দই, মিষ্টি দই নয়, অবশ্যই টক দই নিতে হবে। টক দই ভালো করে ফিটিয়ে রেখেছিলাম, আবারও একটু ফিটিয়ে এটাকে দিয়ে দিলাম, একটুখানি গুলিয়ে নিলাম। এবার কড়াইতে অল্প তেল দিয়ে সেই তেলটা নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছিলাম সরষের তেল। তো সরষের তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা জিরে আর কারি পাতা ফোড়ন দিয়ে ভালো করে নাড়িয়ে সেটাকে আমি এবার হয়ে গেছে। এবার দিয়ে দিব দহি বড়ার মধ্যে। তো দিয়ে চাপা দিয়ে নিয়েছি। ওটা যতক্ষণ ভিজবে ততক্ষণই ভালো লাগবে, মানে একটু ঠান্ডা, অনেকক্ষণ ভিজিয়ে রাখলেই ওর মধ্যে বড়ার মধ্যে যে মশলাটা ওটা ঢুকে যায় আর খুবই ভালো টেস্ট হয়। এবার কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা এইসব দিয়ে একটুখানি ভেজে টমেটো, তারপরে দিচ্ছি আদা বাটায় 1.5 চামচের মতো দিয়েছি। তো আদা বাটা, এবার গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব সামান্য একটু জল, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়, তার জন্য জল দিয়ে ভালো করে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। এবার দিচ্ছি অল্প একটু চিনি দিয়ে ভালো করে আর একটুখানি কষিয়ে এটা উপরের দিকে যখন তেল উঠে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো যে সেদ্ধ তুলে রেখেছিলাম এগুলোকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলু দিয়ে এইভাবে ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি জল, কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি জল দিয়ে ভালো করে ফুটতে দিয়ে দিব। অনেকক্ষণ ধরে ফুটবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এখানে আমি, জলের পরিমাণ মতো লবণ। তো ফুটে গেলে নামিয়ে নিব। এই দেখুন এইভাবে সাজিয়ে নিচ্ছি। প্রথমেই দেখিয়েছি কিভাবে সাজাচ্ছি। আপনারা এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি,
ধনেপাতা কুচি এগুলোও দিতে পারেন, উপরে ধনেপাতার চাটনিও দিতে পারেন, খুবই টেস্ট লাগে। আমাদের বাড়িতে সেভাবে কেউ ধনেপাতা খেতে চায় না বলে আজকে আমি দিইনি। থ্যাংক ইউ ফর ওয়াচিং।